এই গাইস চলে এসেছে পার্ট 2। অনেক অপেক্ষার পর ফাইনালি চলে এসেছে পার্ট 2। তো দেখতে পারতেছো যে আগের ভিডিওতে কাট করা কার্ডবোর্ড আর কালারিং পেপার যেগুলো ছিল ওগুলো এখন আমি গ্লুয়ের সাহায্যে একটার সাথে আরেকটা লাগিয়ে নেব। তাহলে মনে করো আমাদের সব কাজ শেষ। সব কাজ শেষ বলতে কি একটু কাজ আছে, বাট বলতে গেলে 19% কাজ একদম শেষ। শুধু এখন আমরা এটাকে স্ট্যান্ড করার জন্য পিছনে কার্ডবোর্ড দিয়ে এভাবে লাগিয়ে নেব। তো শেষ। এই দেখো ফাইনাল লুক কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। Okay, bye!